প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংলিশ উইথ রাফিয়া ম্যাম চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালোই আছো, আর আমিও ভালো আছি। চলো আজকের ক্লাসে আমরা দেখি সেন্টেন্স কানেক্টার্স নিয়ে অনেক সুন্দর একটা ক্লাস, যেটা কিনা এসএসসি এবং এইচএসসি এক্সামে তো আমাদের আসেই, এছাড়াও বিভিন্ন জব এক্সাম, অ্যাডমিশন টেস্ট, এগুলো তো আমরা পেয়ে থাকি। তো চলো আজকের ক্লাসে আমরা দেখব এইচএসসির যে চিটাগং বোর্ড 19 সেই বোর্ড কোশ্চেনটা নিয়ে আজকের ক্লাস। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমরা বাংলা মিনিংটা প্যাসেজে দেখে নেব যে উই মাস্ট বি অ্যাওয়্যার, আমাদের অবশ্যই সতর্ক হতে হবে, অফ দ্য ডেঞ্জার্স অফ স্মোকিং, কি থেকে? এই যে ভয়াবহতা কিসের? স্মোকিং বলতে হচ্ছে তোমার ধূমপানের। ইট ইজ হার্মফুল টু আস, এটা আমাদের জন্য কি ক্ষতিকর, ইন ভ্যারিয়াস ওয়েজ, অনেকভাবেই। দেখো কী কী, যে ইট কজেস ভ্যারিয়াস ডিজিজেস, এখানে অনেক অসুখ বিসুখ করে। কি কি করে দেখো, যে ব্লাড প্রেশার হয়, তোমার হার্ট অ্যাটাক হয়, অতিরিক্ত রক্তচাপ, আমাদের যে হার্ট ফেল হয়, তোমার যে ব্রঞ্চিটিস হয়, ক্যান্সার হয়, শ্বাসকষ্ট থেকে শুরু করে সব কিছু। ড্যাশ ইট পলিউটস এয়ার, তাছাড়া এটা আরও কী করে, তোমার বাতাসটাকেও দূষিত করে। ড্যাশ স্মোকিং কজেস হার্ম টু, এই যে দেখো ড্যাশ স্মোকিং কজেস হার্ম, স্মোকিং কজেস হার্ম, কিসের হার্ম করে? টু দ্য স্মোকার্স, যারা হচ্ছে নিজে ধূমপান করে তাদের তো ক্ষতি করেই, দ্য নন স্মোকার্স, যারা হচ্ছে ধূমপান করে না তাদেরও ক্ষতি করে। হু রিমেইন বাই দেম, যারা তাদের চারি সাইডে রয়েছে। এরপর এফ নম্বর গ্যাপ রয়েছে, দেখো যে উই শুড গিভ আপ স্মোকিং, আমাদের স্মোকিংটা ছেড়ে দেওয়া উচিত। ড্যাশ ইট ইজ, এটা হলো গ্রেট অ্যান্ড অ্যাডিকশন টু গেট রিড অফ, যদিও এটা একটা সত্যি অনেক বড় একটা অ্যাডিকশন, বলতে তোমার হচ্ছে গিয়ে আসক্তি, তারপর আমাদের কী করতে হবে? টু গেট রিড অফ, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ড্যাশ নাথিং ইজ ইম্পসিবল ফর আস, কোনো কিছুই আমাদের জন্য অসম্ভব না। ড্যাশ উই আর ডিটারমাইন্ড, কী হই যদি আমরা আসলে ডিটারমাইন্ড বলতে সবাই সংকল্পবদ্ধ হই। টু গিভ আপ ইট, এটা ছেড়ে দিতে। উই ক্যান সার্টেনলি ডু ইট, তাহলে আমরা এটা অবশ্যই করতে পারি। তো চলো আমরা ক্লাসটা এবার দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি যে উই মাস্ট বি আর, এটা তো আমরা দেখলাম যে আমাদের অবশ্যই এটা থেকে সতর্ক হতে হবে। তারপরে দেখো যে এটা হার্মফুল টু আস ভ্যারিয়াস ওয়েজ, অনেকভাবে। কী কী দেখো, যে ইট কজেস ভ্যারিয়াস ডিজিজেস, অনেক ডিজিজ করে। এরপরে দেখো ডিজিজগুলোর কিন্তু নাম দেওয়া আছে একটার পর একটা, তার মানে এরকম যদি সিরিয়াল কোনো কিছু থাকে তখন তুমি কী দিবা? ফর এক্সাম্পল, লাইক, সাচ অ্যাজ, তাহলে তুমি যে কোনো একটা দিলেই হবে। তুমি লাইক দাও, তুমি অথবা সাচ অ্যাজ দাও, যে যেমন ধরো, অথবা তুমি দিতে পারো যে ফর এক্সাম্পল। ওকে, এরপর নেক্সট আমরা দেখতেছি যে ড্যাশ ইট পলিউটস এয়ার, আবার এটা কী করে? এছাড়াও এটা এই যে বাতাস যে রয়েছে সেটাকেও দূষণ করে। তুমি তাহলে দাও বিসাইডস, এছাড়াও, বিসাইডস ইট পলিউটস এয়ার, এছাড়াও এটা বাতাস দূষণ করে। ড্যাশ স্মোকিং কজেস হার্ম টু, আবার দেখো আবারও কী করে? আরও ক্ষতি করে। এগেইন তুমি অলসো দিতে পারো, মোটামুটি সিমিলার ওয়ার্ড মিনিং করে। এরপর দেখো যে এগেইন অথবা অলসো, স্মোকিং কজেস হার্ম, যে ধূমপান তোমার হার্ম করে, ক্ষতি করে, টু ড্যাশ দ্য স্মোকার, যারা ধূমপাই তাদেরও, যারা ধূমপাই না তাদেরও। তাহলে তুমি কী দিবা? এখানে তুমি যদি বোথ এর ব্যবহার করো, যে বোথ দ্য স্মোকার্স, তাহলে তোমাকে করতে হবে অ্যান্ড দ্য নন স্মোকার্স, যে যারা স্মোকার্স, যারা নন স্মোকার উভয়েরই। আবার তুমি করতে পারো এটা কিন্তু নট অনলি, যে এটা শুধুমাত্র তাদেরই করে না, আবার তোমাকে তাহলে এখানে কী দিতে হবে? বাট অলসো দ্য নন স্মোকার্স, যারা ধূমপান করে না তাদেরও, হু রিমেইন বাই দেম, যারা তাদের পাশে রয়েছে। ড্যাশ উই শুড গিভ আপ স্মোকিং, তাই আমাদের স্মোকিং ছেড়ে দিতে হবে। তাহলে তুমি কী দিবা? তাই হলে তুমি শো দাও, তুমি দাও হ্যান্ডস, তুমি দাও দেয়ার ফোর, যে কোনো একটা দিলেই হবে। তাই আমাদের স্মোকিংটা ছেড়ে দিতে হবে। তারপরে দেখো যে ড্যাশ ইট ইজ ড্যাশ গ্রেট অ্যান্ড অ্যাডিকশন টু গেট রিড অফ। আচ্ছা, হাউএভার, যাই হোক, এটা হচ্ছে কি
however it is actually great an addiction, অনেক বড় একটা কি অ্যাডিকশন বলতে তোমার এই যে তোমার মাদকাসক্তি যে আসক্ত সেটা, টু গেট রিড অফ, এটা থেকে আমাদের মুক্তি পেতে হবে। ড্যাশ নাথিং ইজ ইম্পসিবল ফর আস, আমরা জানি যে ড্যাশ নাথিং ইজ ইম্পসিবল ফর আস, আমাদের কাছে কোনো কিছুই কি হয় না, ইম্পসিবল হয় না। ড্যাশ উই আর ডিটারমাইন্ড টু গিভ আপ ইট, উই ক্যান সার্টেনলি ডু ইট। ওকে, তাহলে এখানে তুমি কি দিবা যে বাট নাথিং ইজ ইম্পসিবল ফর আস, আমাদের জন্য কিছুই অসম্ভব হয় না যদি আমরা কি হই, ডিটারমাইন্ড হই, সংকল্পবদ্ধ হই। তাহলে ইফ দিয়ে দাও। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমাদের চিটাগং বোর্ড 19 নিয়ে ক্লাস। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।